আরে কচু ডানটা রান্না করার জন্য লোবো মনে করছি, তা নেই তো এখানে। আরে ওইদিকে তো রাজু আসছে, আমি তাড়াতাড়ি বাড়ি চলে যাই। আরে মা এই দেখো আমি চলে এসেছি। রাজু তুই তাড়াতাড়ি রেডি হয়ে নে, তোর জন্য আজকে নতুন একটা রেসিপি বানিয়ে দেবো। আরে মা কি বানাচ্ছো? সেন্সুয়ে তো আমার অনেক পেট ভরে গেল। এই দেখ এই বানাচ্ছি মা, তুমি হটো আমি বানিয়ে দিচ্ছি। প্রথমে দই দিয়ে দিলাম, তারপরে আলু ভাজি দিয়ে দিলাম, তারপরে 5 মিনিটের মতন রাখলাম, তারপরে তো আমার রেসিপি রেডি। রাজু খেয়ে দে। আরে আপা আমরা তো খেয়ে নিচ্ছি, মা তো ওইদিকে কাজ করছে, চলো মাকে যেও খাইয়ে দিই। আরে বন্ধুরা তোমরা আবার লাইক করে দাও।